তো ফ্রেন্ড দেখুন আজকের বন্ধুরা, ভিডিওটা লাইভ খুব স্পেশাল কিভাবে হতে চলেছে, বড় কারণ মাছ আজকের ধরে। ভিডিওটাই আমি দেখাবো বড় মাছ ধরার লাইভ ভিডিওটি প্রুফ। তো সম্পূর্ণ দেখো, দেখুন, প্রথমে একটা ময়দাটাকে লাইক আমি করে গেঁথে দিন। বড়শিটা ফেলে দিলাম জলে। বড়শিটা ফেলার সাথে সাথে তো মাছে খেয়ে নেয় না, কিছুক্ষণ অপেক্ষা করতে চারা হয়, দিল, কিন্তু ফেলার এই সাথে সাথে দেখছেন? দেখো কত বড় একটা মাছ খেয়ে নিয়েছে। আর মাছটা এক ঝুলে তোলা যাবে না, কারণ এটা লাইক সুতোটা করে তো দিন। মজবুত না, আর যদি এক টানে তুলতে যায় তাহলে ছিঁড়ে মাছটা পালিয়ে যাবে। তাই মানে একটু মাছটা খেলছিল, আর আমি মাছটাকে আটকে রাখার চেষ্টা করছিলাম। তারপর এক সময় মাছটার একটু শক্তি কমে গেলে তারপর আমি চলে তুলে আসছে। নিলাম মাছটাকে। আর দেখো মাছটা কত বড়। এই সাইজের মাছগুলো এইভাবে ধরাই মুশকিল, এর জন্য একটা স্পেশাল ছিপ বানাতে হবে বড় মাছ ধরার জন্য। আর এই মাছগুলো বেশিরভাগ লাইক এই করে দিবেন। ছিপগুলো ছিঁড়ে চলে যায়। আর দেখো মাছটাকে কত সুন্দর লাগছে। তারপর আমি মাছটাকে রেখে দিলাম।